নমস্কার বন্ধুরা, পৌঁছালি অফিসিয়ালে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ল্যাংচা। আজ আমি ল্যাংচাটা ছানা দিয়ে তৈরি করিনি, করেছি সুজি দিয়ে। সুজি দিয়েও যে এত সুন্দর ল্যাংচা হয় তা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন দেখে নিন আমার আজকের রেসিপিটা। পুরো ভিডিওটা দেখে নিন, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। চলুন আজকের রেসিপি সুজির ল্যাংচা শুরু করছি। এখন আমি ল্যাংচা তৈরি করার জন্য কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। তো আমি 1 চামচের মতন ঘি দিলাম। তো আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও এটা করতে পারেন, তবে যেহেতু এটা মিষ্টি জিনিস একটুখানি ঘি দিয়ে করলেই ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি 1 বাটি সুজি। সুজিটা দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লোতে রাখবো যাতে সুজিটা পুড়ে না যায়। সুজিটা ভালো করে আমি ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে নেব। হ্যাঁ, তবে এর মধ্যে এখন কিন্তু আমি কোনো রকম লবণ বা মিষ্টি দিচ্ছি না, শুধুই এটা নাড়াচাড়া করে নেব। 5 থেকে 7 মিনিট ধরে কিন্তু সুজিটা আমি সমানে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজা করে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। তো তার বদলে আপনারা জলও ব্যবহার করতে পারেন। দুধ দিয়ে এবার সুজিটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তবে একটু একটু করে আমি দুধ দিচ্ছি আর সুজিটা নাড়াচ্ছি। যখনই টান টান হয়ে আসবে তখন আরেকটু করে দুধ দিয়ে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তবে এটা কিন্তু একদম শুকনো শুকনো করে নেব। আবারও এর মধ্যে আমি সামান্য পরিমাণে দুধ দিলাম আর সুজিটা আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। এই রকম করতে করতে কিন্তু আমি সুজিরই একটা ডো বানিয়ে নেব। কিন্তু সুজির মধ্যে একটু কোনো দুধ বা জলীয় জিনিসটা থাকবে না, একদম টান টান করে নেব। তো কড়াইয়ে তো অনেকটা টান টান করে নিয়েছি। এরপরে আমি ট্রের মধ্যে ঢেলে নিচ্ছি সুজিটা। এরপরে সুজিটা হাত ছোঁয়া যখন হয়ে যাবে ঠান্ডা, তখন হাতে সামান্য পরিমাণে ঘি নিয়ে সুজিটাকে খুব ভালো করে মেখে নেব। ঠিক যেরকমভাবে আমরা আটা মাখি বা ময়দা মাখি, ঠিক সেরকমভাবে চিপে চিপে সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। সুজিটা এখন অনেকটাই মাখা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ ময়দা। তো সুজির পরিমাণটা যদি 1 বাটির জায়গায় 2 বাটি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা ময়দার পরিমাণ বা আরও যা যা দিচ্ছি সেই সবের পরিমাণগুলো কিন্তু বাড়াতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/2 চামচের মতন বেকিং সোডা, দিয়ে দিচ্ছি গুঁড়ো আমুল দুধ 2 চামচ দিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু আবারও আমি হাত দিয়ে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু হাত দিয়ে এটা সমানে মেখে যেতে হবে, যতক্ষণ না এটার একটা সুন্দর ডো তৈরি হয় ততক্ষণই কিন্তু এটা মাখতে হবে। আর যদি খুব টান টান হয়ে যায় তখন হাতে একটু করে ঘি নিয়ে কিন্তু এটা মেখে নিতে পারেন। অনেকক্ষণ ধরে মাখতে মাখতে কিন্তু একটা ডো তৈরি করে নিলাম। ঠিক এই রকম হবে। এরপরে আমি পরের স্টেপে যাচ্ছি। এখন আবারও আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আর ওই একই কাপের মাপ করে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ জল। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু আমি এটা ফুটিয়ে নেব। মিষ্টির জন্য যে রসটার দরকার সেই রসটাই কিন্তু আমি এখন তৈরি করে নিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টো ফাটিয়ে নেওয়া এলাচ। তো আপনারা এলাচের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে 2টো এলাচকে ফাটিয়ে নিয়ে পরে দিয়েছি। এরপরে আমি ল্যাংচা ভাজার জন্য আরেকটা কড়াই চাপিয়ে নিয়েছি আর সেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটা আমি গরম হতে দিয়ে দিলাম।
অন্যদিকে যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ডোটা থেকে এবার আমি লেচি কেটে নিচ্ছি। তো ডোটা থেকে আমি দুটো ভাগ করে নিলাম। এরপরে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, আর সেই দিয়েই কিন্তু ল্যাংচার আকারে গড়ে নেব। এরকম করে করে আমি একটা একটা করে লেচিগুলো করে নিচ্ছি। আর হাতে সামান্য পরিমাণে ঘি নিয়ে কিন্তু এটা করলে কোনো অসুবিধা হয় না, টেস্টও হয় আর বেশ গন্ধটাও থাকে। এরপরে আমি একটা একটা করে ল্যাংচার আকারে গড়ে নিচ্ছি। হাতের সাহায্যে হালকা গোল করে নিয়ে একটুখানি লম্বা করে মাথার দিকটা একটুখানি গোল গোল করে নিতে হবে, তাহলে কিন্তু বেশ ল্যাংচার আকারে চলে আসবে। তবে আমি একদম ছোট সাইজে করেছি, খুব বড় বড় ল্যাংচা করিনি, একটু ছোট সাইজই করেছি, বেশ দেখতেও ভালো লাগে। এরকমভাবে আমি সবগুলোই ল্যাংচার আকারে গড়ে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু আমার ল্যাংচার আকারে গড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নিচ্ছি। কড়াইয়ের তেল এখন কিন্তু গরম হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গড়ে রাখা ল্যাংচাগুলো একটা একটা করে। একসঙ্গে আমি 4 থেকে 5টা ভেজে নেব। আর এগুলো কিন্তু হালকা লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লোতে থাকবে, নাহলে খুব তাড়াতাড়ি যে লালচে কালারটা চাইছি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে আর ভিতরটা একদম কাঁচা থেকে যাবে। তার জন্য একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে এটা আমি ভেজে নেব। উল্টে পাল্টে দিচ্ছি খুন্তিতে করে। বেশ কিছুক্ষণ ধরে এরকম করে ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। আর আরেকটু লাল করে নেব, তারপরে কিন্তু তুলে নেব। আর কতটা বড় বড় হয়ে গেছে এগুলো, এই মুহূর্তে কিন্তু সমানে নাড়াচাড়া করে যেতে হবে। এরপরে আমি দুটো দুটো করে তুলে নিচ্ছি। ওই একই রকম করে কিন্তু আমি সবগুলো ভেজে নিচ্ছি। বাকি যেগুলো ছিল কড়াইয়ের মধ্যে সেগুলোও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেল। এগুলোকেও আমি ডিশের মধ্যে তুলে রাখছি। আর কি সুন্দর একটা কালার এসেছে। এরপরে চিনির যে কড়া রসটা করতে দিয়েছিলাম সেই রসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর গ্যাসের মধ্যে কিন্তু আমি রসটা চাপিয়ে রেখেছি। ওই রসের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পান্তুয়াগুলো। দিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব 15 থেকে 20 মিনিট ধরে। খুব ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু এর মধ্যে ভালো মতন রস ঢুকবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এরকম করে বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেবো আর দিয়ে দেবো একটা ঢাকা। তারপরে আবার 1 ঘন্টা পরে ফিরে আসছি। 1 ঘন্টা পরে ফিরে চলে এসেছি। আর কড়াইয়ের মধ্যেই কিন্তু এখনও ল্যাংচাগুলো রয়েছে। আর কি সুন্দর একটা কালার এসেছে, আর ভিতরেও কিন্তু খুব ভালো করে রস ঢুকে গেছে। এরপরে আমি ডিশের মধ্যে তুলে রাখছি। এখন প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে একটা একটা করে ল্যাংচাগুলো তুলে রাখছি। আপনারাও যদি এই রকম করে ল্যাংচা করতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আর সুজির ল্যাংচা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো হবে। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও দেখা হবে আরও নতুন কোনো রান্না নিয়ে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পৌশালী অফিসিয়াল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।